হ্যালো বন্ধুরা, তোমাদেরকে দেখাতে চলেছি আমরা কিছু ব্র্যান্ডেড নিউ কার এবং সেগুলোকে আমরা দেখাবো কিভাবে একটা গাড়ি ওভারব্রিজ উপর দিয়ে যায়। সেটা আপনি দেখতে পাবেন নিজে। দেখুন ব্রিজটা দেখুন কি সুন্দর লাগছে, একদম সোজা ওই দিকে চলে যাবে। দেখুন, ওয়াও, হ্যালো গাইস, দেখো কি সুন্দর লাগছে ওভারব্রিজটা। দেখো কিভাবে একে একে জিসিবি ডাম্পার, ওয়াও, একদম নাইস। দেখো বন্ধুরা, সিএনজি, আর্মি ট্রাক, জিসিবি, একদম নাইস কার। ওয়াও, দেখো ছোট্ট বন্ধুরা গাড়ি কিভাবে লাইন দিয়েছে। দেখুন, লাইন দিয়ে দিয়ে ওই দিকে যাবে ওভারব্রিজ পার করে। দেখুন, একদম নাইস। চল তোমাদেরকে দেখাবো কিভাবে ওভারব্রিজ দিয়ে একে একে গাড়িগুলো পাস হবে। দেখো বন্ধু, আজকে আমরা গাড়িটা ব্রিজ পার করব। দেখতে পাচ্ছ এটা ব্রিজ। প্রথমে ডাম্পার দিয়ে শুরু করব, তারপর আমাদের জিসিবি আছে, তারপরেও জিসিবি আছে। তাহলে আমরা চলো শুরু করা যাক। কি সুন্দর যাচ্ছে গাড়িটা, দেখতে পাচ্ছেন। ও সামনে ব্যাগ, কি করে ব্যাগটা করবে। কিভাবে গাড়িটা ব্যাক করা যায়। ভিডিওটা কেমন হচ্ছে? तो कैसे हैं आप लोग? কিভাবে গাড়ি ব্যাক করে যাচ্ছে দেখো। ও জঙ্গল চলে আসলো তো, কি হবে গাড়ি। বন্ধুরা দেখুন, রাস্তা শেষ হয়ে গেছে। দেখুন ছোটপট করে দেখুন, রাস্তা শেষ হয়ে গেছে। আমরা কি করবো, কি করে গাড়িটা নিয়ে যাব? কি করা যায়? পড়ে যাবে। তা ব্রিজটা কত হাইট, এখান থেকে পড়ে গেলে তো গাড়িটা পুরো ভেঙে যাবে না। কি করে তোলা যায় দেখে যা। পরের গাড়ি, নেক্সট কার। চলো নেক্সট কার জিসিবি। চলো গাড়ি শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা, সাথে সাথে ওয়াও, রাস্তা শেষ। ব্যাক করবে গাড়ি এখন। সামনে গাড়িটা এখানে জাম হয়ে আছে, তোমরা দেখতে পাবে। কিভাবে ওভারব্রিজ থেকে একটা গাড়ি পড়ে গেল বন্ধুরা, তোমরা নিজে চোখে দেখো। চলো আমাদের মিমি জিসিবি হ্যান্ড ড্রাইভ করে চলো বন্ধুরা, আবারও দেখা শুরু হবে। ওই তো হয়ে গেছে। চলো স্টার্ট করি। ওভারব্রিজ থেকে পড়ে গেল বন্ধুরা, দেখো। দুটো গাড়ি একসাথে পড়ে আছে। আর ওই গাড়িটা এখনো আটকে আছে সেই ব্রিজে, দেখতে পাচ্ছেন। আমরা এই দুটো গাড়ি একসাথে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। জিসিবি দুটোই কালারিং জিসিবি, এত সুন্দর কালার দেখতে পাচ্ছ। বিশাল বিশাল কালার। গাড়ি ঠেলে কিভাবে। নাইস নাইস।
যাচ্ছে গাড়িটা। চলো বন্ধুরা কিভাবে গাড়ি যায়। চলো বন্ধুরা তোমাদের দেখাতে চলে গেছি ছোট্ট মারুতি ভ্যান। দেখো বন্ধুরা কিভাবে পাঁচটি গাড়ি ওঠে একদম ওভার ব্রিজের উপরে। যে আটকে গেছে, রাস্তা আমাদের শেষ, আর যেতে পারছি না। দেখো বন্ধুরা তোমাদেরকে কিছু গিয়ারওয়ালা ট্র্যাক্টর দেখাবো, একদম নিউ মডেলের গিয়ারওয়ালা, এই ওভার ব্রিজ পার করে যাবে। ট্র্যাক্টরটাকে আমরা হ্যান্ড ড্রাইভ করে দেখাবো, দেখতে পাচ্ছেন চালু করে। চলো স্টার্ট করি। দেখুন বন্ধুরা রাস্তা ব্লক খুলে একদম তোমাদেরকে দেখাতে চলেছি। দেখো বন্ধুরা তোমাদেরকে আর্মি গাড়ি কিছু আর্মি ট্রাক দেখাতে চলেছি, যেটা এই ওভারব্রিজ দিয়ে যাওয়া সম্ভব এবং রাস্তা যার সামনে ক্লিয়ার নাই বলে আর্মি ট্রাক যাচ্ছে। দেখা যাক বন্ধু রাস্তা ক্লিয়ার হয় কিনা। চলো আমরা স্টার্ট করি। জাম, দুঃখিত বন্ধুরা তোমাদেরকে রোড ক্লিয়ার করতে পারলাম না। আর্মি ম্যান কি করে দেখা যাক। ওয়াও দেখো বন্ধুরা আজকে আমাদের রোড ভেঙে যাচ্ছে, গাড়িটা কেমন ভাবে আটকে আছে দেখো। ও ঝুলছে, এটা কি করবো এই গাড়িগুলোকে নিয়ে। চলো রোড ভেঙে গেলে তোমাদের আর কিছু করার থাকে না, আর দেখা যাক ভাগ্য কি থাকো। ও क्या हुआ, ये वाला कार अभी रुके है, क्या होगा देखते हैं हम लोग। ओ नो ब्रिज, ओ नो क्या हुआ, देखो हाल देखो क्या हुआ है ये कार का। नेक्स्ट पार्ट 2 নিয়ে আসছি, সঙ্গে থাকো ভিডিও দেখার জন্য। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিন ও সাবস্ক্রাইব করে দিন।